তো আজকে সকাল থেকে অনেক দৌড়ঝাঁপের পরে খেতে বসলাম। খেলাম রুটি আর চিকেন ভর্তা। খুব ভালো বানিয়েছিল চিকেন ভর্তাটা, খুব সুন্দর হয়েছিল। আর মাটনটাও খুব সফট আর টেস্টি হয়েছিল। এসব খেতে খেতে ভাবছিলাম কি দেখি, তারপর একটা মুভি দেখলাম। অ্যান্ড পরের দিনে সকালে শ্যুটটাও একেবারে করে নিয়েছিলাম, তাই খেয়েছিলাম দই, রুটি আর তরকারি। এটা সকালের খাবার ছিল। আর কফিটা আমি খতম করে দিয়েছিলাম, সরি শেষ করে দিয়েছিলাম। তবু ভাবলাম ভিডিওটা তুলে নিই। তারপরে আবার দুপুরে মাটন কারি হয়েছিল, চাটনি হয়েছিল। এটা কালকে চিকেন ভর্তাটা ছিল, আমার খুব ভালো লাগছিল বলে আমি খেয়ে নিয়েছিলাম। আর হয়েছিল সবজি একটা। আর তারপরে বিকালের দিকে একটু ক্রেভিংস হচ্ছিলো পেস্ট্রি খাওয়ার, তো পেস্ট্রি খেতে চলে গেছিলাম। এখানে ওই রোলটা অর্ডার দিয়েছিলাম আর এই কোকোয়া মোকাটা অর্ডার দিয়েছিলাম। কোকোয়া মোকাটা খুব সুন্দর আর সফট ছিল গো, তোমরা ট্রাই করো।